বাইকে তেল নিব, ওইখান থেকে রওনা দিব। আমরা হচ্ছে এখন বাজে গিয়ে 2টা। পুলিশ পুলিশ ওই রাস্তার সাথী তুমি, যখন তুমি দিলা বাকি। আমাদের গাড়ির চাক্কা পাঞ্চার হয়ে গেছে, এখন এটা ঠিক করতেছি। অনেকদিন থাকার পরে এখন আমরা যাচ্ছি বান্দরবান। এই সময় কম, শুরু করো। হাতে কি লাগে ভাইয়া? জুতাগুলা বয়স কত বছর? চিন্তা করতেছি আরো 2.5 বছর চালে 5 বছর পুরাই দিব। আচ্ছা, এটা হচ্ছে সাকিব ভাই। আজকের ট্যুর যে বাইকে যাব উনি ড্রাইভ করবে। জিসানের ব্যাগে কত কিলো? এই ধরেন ভাই কম করে 2 কিলো 2.5 কিলো তো হবে। দুইটা তুমি কত কিলো? ভাই আমি 1.5 কিলো। কি আরে বলুন ভাই আমি 1.5 কিলো। ভাই আমি 1.5 কিলো। Wait a minute. Who are you? আরে যারা না R15 বলেন। আচ্ছা, আমরা যাবো আজকে 2টা R16। আচ্ছা, R17 না না 8 R1। একটু রিভিউ দেখেন ভাইয়া, কিন্তু খুবই স্টিলের ভাইয়া। এটা কোনো ভাঙার কোনো কারণ নেই ভাইয়া। এটা জার্মানি থেকে আসছে ভাইয়া। জার্মানি থেকে একটু কষা গেছে। আমিও কিন্তু বাইরে দেখি, আমি এখানে আমি অন্য দেশ থেকে গেছি এটা চালানোর জন্য। ভাই আমরা তো দেখা যায় না। আলোতে যান, আলোতে। চলো যাবো ভাইয়া, দেখেন ভাইয়া। এতগুলো কেন গাই দিস? ভাইয়া ওই পাহাড়ি অঞ্চলে যাচ্ছি তো, ঠান্ডা তো একদম পড়তেছে না ভাই। সবচেয়ে বড় কথা হচ্ছে ওখানে অনেক ঠান্ডা তো নাই। কি ভাইয়া, একটু ক্যামেরাটা আপনার দিকে ঘুরেন ভাই, বুঝে যাবেন। ক্যামেরার কাঁপুনি দেখে সবাই বুঝে যাবে। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আর আমি হচ্ছি রবিন, আর আমরা অনেক দিন যাবত ভাবছি কি একটা লং ট্যুর দিব। অবশেষে আজকে আমরা যাচ্ছি বান্দরবনে। তো আমরা এখন আছি ফেনী কলেজ মাঠের সামনে আছি। এখান থেকে আমরা এখন মহিপাল যাব। মহিপাল থেকে আমরা বাইকে তেল নিব, ওইখান থেকে রওনা দিব। আমরা হচ্ছে এখন বাজে গিয়ে 2টা। পুলিশ পুলিশ আরে পুলিশ কিছু হয় আসলে কোনো পুলিশ ছিল না পৌরসভার কেয়ারটেকার ছিল ভাইয়া, সরি। আচ্ছা, আর আমরা এখন আছি কি আপনার ফেনী কলেজ মাঠের সামনে। এখানে একদম নিরিবিলি পরিবেশ, খুব ভালো লাগতেছে এখানে। আজকে আমার সাথে যাচ্ছে সাকিব ভাই। আমরা দুজনে একই বাইকে থাকবো। আর হচ্ছে যাই এখানে আছে দিদার ভাই, ছোট ভাই। আর দিদার ভাই খুব বাইক ভালো চালায়। তো আজকে উনি হচ্ছে জিসান এবং উনি বাইক চালাবো। এখন আমরা আপনাদেরকে জিসানকে দেখাচ্ছি। হচ্ছে জিসান। গাইস, আমরা তো শেষমেশ অনেকদিন
থাকার পরে এখন আমরা যাচ্ছি বান্দরবান, তো চিল হবে। হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। অনেকদিন পর আজকে ভাইয়ের ব্লগে আসলাম। ভাই আমরা আজকে বান্দরবান যাবো, অনেকদিন ধরে প্ল্যান করতেছি। তো ভাইয়াকে বললাম, ভাই বললেন হ্যাঁ চল, সমস্যা নেই। তো ভাইয়ের সাথে আজকে যাবো, সমস্যা নেই। আমাদের সাথে আছে দিদার আছে আমার বন্ধু, তারপরে যাই জিশান আছে, আর ভাইয়া আছে, ভাইয়া আমার তো আজকে অনেক মজা হবে নাকি? ভাইয়া অনেক মজা। আর দিদার ভাই অনেক হ্যাপি আজকে বান্দরবন যাচ্ছে। ভাই আমার ফ্রেন্ড যাচ্ছে, তো অনেকদিন যাবত আশা করতেছি ওর বাসায় যাওয়ার জন্য বান্দরবন। তবে আমাদের সিটিং বেড জিশান ও বারবার ওর টাকার সমস্যা, ওটা সমস্যা বাট ওর সমস্যার কারণে যাইতে পারতেছি না ভাইয়া। ওই যা, খুব খেলোয়াড় হইছো। ফটো ওইখানে ছবি ওর জন্য ভাই যাইতে পারতেছি না। লাস্ট আজকে নেক্সট যাওয়া হচ্ছে। খেলা কি বেশি দরকার ছিল? যাওয়া হচ্ছে। আসো খেলবো। আসো, খেলা হবে। জিসান, তোমার কেমন লাগতেছে? অবশ্যই চাইতে পারতেছি, ভালো লাগতেছে, কারণ বান্দরবন যাবো বলে মোটামুটি 4 থেকে 5 বার প্ল্যান ক্যান্সেল করা হচ্ছে। অবশেষে আমাদের যাওয়ার কথা ছিল কত 26 তারিখ, এখন শেষমেশ আজকে যাচ্ছি, মানে শেষমেশ যাচ্ছি, এটাই অনেক কিছু ভাই, অনেক খুশি লাগতেছে। আমরা এখন যাচ্ছি ফেনী মৈফালের দিকে, ওইখান থেকে আমরা নাস্তা করবো। তো গাইস, আমরা এখন চলে আসছি চট্টগ্রামের বড় বীজ নামে একটা স্থানে। আমরা এখন এখানে গাড়ি থামাবো এবং এখান থেকে আমরা নাস্তা করব। ভাই ঠান্ডা কেমন ভাই? অনুভূতি কেমন? অনুভূতি হচ্ছে ঠান্ডা বরফ। ও অনেকক্ষণ পরে পরোটা দেখি দাঁড়াই গেলাম ভাই। ওই যে কয়টা বাজে? থেকে পরোটা দেখা যাচ্ছে। কয়টা বাজে ভাই? এখন মোটামুটি ফজর আজান দিচ্ছে, আর সময় হচ্ছে গিয়ে 5:45। আচ্ছা আচ্ছা। এই ঠান্ডা তার বাঁচিয়েন না, বডাইছে আইয়েন খাই কোনো মতো নেই। আমরা আসলে চলে আসছি কাকার দোকানে। আজকে সকালে তো মনে 5টা সময় কাকা ডিসকাউন্ট আমরা লেট হয়ে গেছি না কাকা? আরে কে ঠান্ডা ভাই, ব্লগ চলে তো। ভাই পানি ঠান্ডা না গরম? আয় 2 ঠান্ডা ভাই। এই যে রূপচর্চা পিজা তো পানি। বললেন না রাস্তা যা বালু আছে না, সবই ধরেন যে একটা কিছু পালাই দিচ্ছে, কিছু পুরো মজা হয়ে যাওয়া। আসলে প্রচুর ঠান্ডা। এই দা সাকিব, সাবান আছে? সাবান দিয়ে মুখটা দিয়ে সুন্দর হয়ে যাবে। এই ঠান্ডা ফিল হইতেছে না, এটা কোন ঠান্ডা না, এটা কোন ফিল না।
কি খাবেন কি খাবেন কি আছে ভাই ইয়া দেন ইয়া গুলগুলো আছে নাকি ভাই কথা কন ভাই গুলগুলো আছে গোলগুলা থেকে বাকিলা খাওয়ার জন্য আসলে কি না এ কি হলো भैया आता है निकलते पाऊँ जाए हाड़ा हाड़ा गुलगुला चलो सामने नहीं तो ऐसी क्या मात्र से लगे ठीक है नंबर নাম কি ভাই हाड़ा गुलगुला हाड़ा নারিকেল আছে নি আচ্ছা না ভাইয়া আমরা শুদ্ধ ভাষা গো ফাটা গুলগুলা ফাটা নারিকেল আছে নি दे दे দে, নারিকেল দে সবাই যাবেন ওখানে খেতে क्या हो रही भैया साइड ফাট হাড়া গুলগুলা খাইতে যাবেন 2 দিন মারবেন না 10 টাকা আনো করতেছি আর আমরা এখন যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে চট্টগ্রামের বড় ব্রিজ। তো আমরা সকালে নাস্তা খাওয়ার পর ভাবলাম যে একটু রেস্ট করি, সারা রাত গাড়ি চালিয়ে আসছি। তো আমরা এখন এখান থেকে আবার বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিব। সত্যি বলতে কি সারা রাত প্রচুর ঠান্ডা ছিল, তার মধ্যে কুয়াশা কিছু দেখা যাচ্ছিল না। যাই হোক কথা না বাড়িয়ে আমরা এখন বান্দরবনের দিকে রওনা দিব। এই আমরা কোনো দোকান দেখতে পারি না, নিচে তাকিয়ে তো বাতাস নাই, আমি নিচে তাকাতে বাতাস নাই। খুবই দুঃখজনক ব্যাপার হচ্ছে আমরা সকালবেলা নাস্তা করার পর যখন আমরা বড় ব্রিজ থেকে রওনা দিই তখন জিসান খেয়াল করে যে আমাদের যে আরেকটি বাইক ছিল ওই বাইকের চাকাটা বাতাস কম। তো আমরা আসলে ফার্স্ট টাইম খেয়াল করি না, জিসান খেয়াল করছে। তো এত সকাল সকাল বাইক সার্ভিসিংয়ের কোনো দোকান খুঁজে পাচ্ছি না। আমরা খুঁজতেছি একটা বাইক সার্ভিসিংয়ের দোকান পেলে আমাদের বাইকটি সার্ভিসিং করাতে। এখন বাজে মাত্র সকাল 6:25। তো এখন পর্যন্ত কোনো বাইক সার্ভিসিংয়ের দোকান খুঁজে পাচ্ছি না। তো এদিকে আমাদের সময় অল্প আর এদিকে বাইক সমস্যা, পুরাই একটা ঝামেলা পড়ে গেলাম আর কি। মাত্র সূর্য উঠতেছে আর আমরা ঝামেলা নিয়ে শুরু করলাম দিনটা। জানি না আজকের দিনে কী রয়েছে আমাদের জন্য। যেহেতু আমরা বাইক সার্ভিসিংয়ের দোকান খুঁজে পাচ্ছি না, তো আমরা ভাবলাম যে এখানে যদি বসে থাকি আমাদের টাইমটা নষ্ট হবে, আমরা কষ্ট করে হলেও আর সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো আমরা এখন মোটামুটি চলে আসছি চট্টগ্রামের সাতকানিয়ার পাশাপাশি। এখান থেকে আর 1-1.5 কিলো আছে সাতকানিয়া রোডে। অবশেষে যাই হোক আমরা খুব খোঁজাখুঁজির পর একটা দোকান খুঁজে পাইছি বাইক সার্ভিসিংয়ের। তো এইখানে যে বাইটি ছিল উনি ঘুমেছিল, তো ওনাকে আমরা ঘুম থেকে জাগাইছি। তারপর বললাম যে ভাই আমাদেরকে একটু হেল্প করেন, আমরা খুব বিপদে পড়ছি। ধন্যবাদ ভাইয়া, ঘুমে তো উঠে দিছি আমি আরো কষ্ট হয়েছি ভাই। আমরা রাত্রে এখানে ঘুমাইছিলাম, রাত্রে না সকালে এখানে ঘুমাইছি। এখন আমরা থানচির দিকে যাব। আমি খাবার খাইছি, ওরা সবাই। আমরা এখানে ওই যে জাফিদ ভাইদের বাসায় খাবার খেলাম। তো বান্দরবন আসার পরে আমাদেরকে যারা খুব হেল্প করছে তারা হচ্ছে জাফিদ ভাই এবং তার ছোট ভাইরা এবং তার ফ্যামিলিরা অনেক অনেক হেল্প করছে। ওনাদের ফ্যামিলির কথা যতটুকু বলি না কেন খুবই কম হয়ে যাবে। ওনাদের আপ্যায়নটা ছিল অনেক জোর। তো আমরা সবাই এখন রেডি হচ্ছি, থানচির উদ্দেশ্যে রওনা দিব। সবাই রেডি হচ্ছে।
তো আমরা জাফিদ ভাইদের বাসা থেকে বিদায় নিয়ে থানচির উদ্দেশ্যে রওনা দিই। ওখান থেকে থানচি হচ্ছে 80 কিলো, বান্দরবন থেকে থানচি আরও 80 কিলো। আর এখানে রাস্তাটা অনেক আঁকাবাঁকা। তো আমরা থানচি গিয়ে কেমন এনজয় করি নেক্সট ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা কোন হোটেলে ছিলাম, কোথায় ঘুমাইছি, সব কিছু আমরা আপনাদেরকে দেখাবো। নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকুন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।